আমার একলা কোনো জায়গায় না যাইতে আমার দুই বন্ধু নিয়ে যাবার নিয়ে গেছে, আমি যাবার পারো না। আচ্ছা তোমরা একটু কান্ড বন্ধ করবা। আমি কাউরে ভালোবাসবো না, তুমি যাও গা। বুঝতেছো না, তুমি আমার ভালোবাসাটা বুঝার চেষ্টা করো। আমি তোমার অনেক ভালোবাসি, তুমি যদি আমার তোমার ঘরের বউ বান্ধে নিয়ে যাও তোমার সব দিক থেকে সুবিধা হবো। তোমার জ্বর আসলে আমি তোমার মাথায় পানি ঢেলে দিবো, তারপরে তোমার ঘুম পাড়ায় দিবো, তারপরে তোমার রান্না বান্না করে দিবো, তোমার কাপড় চোপড় দিয়ে দিবো, তাহলে তো তোমার ভালোই লাগবো। আমার কাপড় চোপড় ধুয়া জানে কোনো মাথায় পানি ওঠেলে রান্না করো, আমার মায়ের পানি ওঠেলে দিবার পারে, আমার কাপড় চোপড় ধুয়া দিবার পারে, আমার এক্সট্রা কোনো কাজের লোকের দরকার নাই। বলো ছাগল গাধা, তুই কি কিছুই বুঝোস না? আমি তোর কি বুঝাইতে চাইতেছি তাও বুঝোস না, আমি তোর কি কইতে চাইতেছি তাও বুঝোস না, আমি কি তোর বাড়ির কাজের লোক হয়ে যাইতে চাইছি? আফা আমি সব কিছু শুনছি, আঙ্গু ভাই না প্রেম বুঝে না। হ্যাঁ তোর ভাই প্রেম বুঝে না? ভাই তোর ভাইরে প্রেম বুঝা বুঝা, দেখ আমি কিন্তু খালি তোরই ভালোবাসি। শুন তোর ঘরে যদি কেউ বউ হয়ে যায় তো শুধুমাত্র আমি হবো, আর কেউ হইতে পারবো না। এই তোর তোর ভাইরে ভালো করে প্রেম বুঝাই দিবি, ঠিক আছে? কি এর প্রেম রে? আরে ভাই তুমি অন্য বুঝবো না, প্রেম মানে ভালোবাসা। ভালোবাসা মানে কি? তোমার বোঝায় আমার লাভ নাই। নো অম্বি নো দাঁড়া দিহান। কি তুমি আমার ডিস্টার্ব কইলা? দিহান তুমি কেন বুঝো না? তোমার কতদিন ধরে আমি কইতেছি তোমার গো বাড়িতে আমার উঠায় নাও। এই আমার বাচ্চা দাদা আছে, দাদি আছে, মা আছে, আঙ্গ আব্বা আছে, উড়াম দিব করে এত মানুষ আঙ্গ ভাই তাটপ না তো। আরে বলো বুঝে না, এই তোমার কতদিন আমি কইছি যে আমারে তোমার গো বাড়ির বউ করে তুলে নাও, আমি কি এমনি যা থাকতে চাইছি নাকি? হ্যাঁ না গো, আমার শরম করে আমি বিয়া করুম না। আচ্ছা বিয়ে না করলে অন্তত পক্ষে প্রেম তো করো, নাকি তাও করবা না? না আমি ওরাও করুম না, ওরাও পছন্দ না। দেহ আসছে না দিহান ভাই না প্রেম ভালোবাসা বুঝে না, সে সরল সোজা মানুষ। এলে বুঝাইতে পারুস না তোরা? বুঝা প্রেম ভালোবাসা বিয়ে এগুলো বুঝা? ভাই বুঝে না কিন্তু আমি বুঝি। আচ্ছা না আমি না তোমার অনেক ভালোবাসি। তোর তো সাহস কম না, ভালোবাসোস তোর ভালোবাসা আমি বের করতাছি। আমার মেয়ে মানুষ কইলে আমি মারুম না, কিন্তু আমি যদি মেয়ে মানুষের কই তাহলে মেয়ে মানুষ আমার মারবো। আল্লাহ আমার কার বেলায় বেলায় যে গো মার লোকে। এখনো তো আমি বিয়ে করিনি, তাই আঙ্কেল আর বিয়ের পরে আব্বু, তাই আঙ্কেল আব্বু। এই মেয়ে তুমি এসব কি বলছো? হ্যাঁ আমার ছেলে তো এখন তুমি বড়ই হয় নাই আর বয়সই হয় নাই বিয়ের, আর তুমি এসব কি কথা বলছো? আঙ্কেল আব্বু আপনি এগুলো কি বলছেন? শুনেন আপনাকে একটা কথা বলি আমি, আপনার ছেলের হয়তো বা এখনো বিয়ের বয়স হয়নি কিন্তু প্রেমের বয়স কিন্তু ঠিকই হয়েছে। আপনার ছেলেকে একটু আপনারা কি বোঝাতে পারেন না যে ওর এখন প্রেমের বয়স, ও প্রেম করবে? আমি কি দেখতে কম স্মার্ট নাকি? আমার সাথে প্রেম করতে পারে না? তুমি এসব আমাকে বলতে যাচ্ছ কেন? আমার ছেলেকে গিয়ে বলো। আঙ্কেল আব্বু আপনি কি একটু বুঝতে পারছেন না? আপনার ছেলেকে আমি যে কতবার বুঝিয়েছি সে বোঝার চেষ্টা করে না, সে নাকি প্রেম ভালোবাসার কিছুই বোঝে না। এই দেখো মেয়ে তুমি একটা জিনিস বোঝার চেষ্টা করছো না কেন? আমি তোমার মুরব্বি আর মুরব্বিদের সাথে কিভাবে কথা বলতে হয় সেটা তুমি জানো না? আঙ্কেল আব্বু আপনি এরকম করছেন কেন? এই মেয়ে ভদ্রতা বজায় রাখবে। আঙ্কেল আব্বু আরে
ছেলেও প্রেম বুঝে না আর শ্বশুর আপু প্রেম বুঝে না, ভালো লাগে না। এই আঙ্কেল আপু, আপনি কিন্তু আপনার ছেলেকে প্রেম মানেটা বোঝাবেন। সাসি, আরে রায়না, কি আমাকে বাড়িতে? হো সাসি, আমি তো তোমার সাথে দেখা করতে আসছিলাম। দেখো না, তুমি কত সুন্দর আর কত স্মার্ট। আরে আমি তো আগে থেকে সুন্দর আর স্মার্ট আছিলাম, এখন আবার নতুন কেমনে এলাম? এখন একটু বয়স হয়ে গেছে তো, এর জন্য এরকম হয়েছে। দেখ সাসি, তুমি এটা কি কও? তুমি কি বেশি বুড়া হয়েছো নাকি? তোমার তো আরো বেশি বয়স হয় নাই। কিন্তু সাসি, তুমি তোমার পুনারে একটু বুঝাইতে পারো না? আমি তোমার পুনারে কত খুশাই, কিন্তু ও আমার কথা মাথায় নেয় না। আরে কি বোঝামো, কিসের কথা কইতেছোস? আরে বুঝো না, মানে আমি তোমার পুনারে ভালোবাসি, আমি তো আরে কই, কিন্তু ও বুঝে না। আরে ও তো একটু অন্যরকম সহজ সরল, এর জন্য এরকম। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আমি ওকে বলে দেবো নি যে তুই ওরা ভালোবাসো, বুঝছো? সারা বুঝে বলবো নি। আচ্ছা ঠিক আছে দাসি, তুমি একটু বইলা দিও, আমি বুঝি না তোমার ওই ছেলে তোমার পেট থেকে কেন হইলো। তুমি কত সুন্দর স্মার্ট, আর তোমার ছেলেটা না একদম খেদ বোকা। অনেক হয়েছে, এখন যা তুই। আচ্ছা ঠিক আছে দাসি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। সুযোগ সুযোগ ফুলো পানি, এখন কিসের প্রেম ভালোবাসা? তো আমার ফুলের দাদা সহজ সরল, এখন কেন লিখে প্রেম করা লাগবে? প্রেম বলতে না তো বুঝেই না। পিছন থেকে হুক করছো তো, আমি মনে করছি ভূত আইসে। তুমি নাইছো কে? আমি তোমার ভালোবাসি, যদি আমিও কই তোমার ভালোবাসি না, ও আমার মারবো। বলতো ভালোবাসলে কোনো দিন মার দে, ভালোবাসলে আতুর করে আতুর। এত বড় সাহস এই এলাকার কারোই নাই, বুঝছ নাই? শোন, দিহানরে আমি ভালোবাসি, আর ওই যে দিহানের আব্বু মানে আমার আঙ্কেল আব্বু, তার আমি ম্যানেজ করে ফেলাইছি। দিহানের সাথে আমারই বিয়ে হবো, দিহানের সাথে আমারই প্রেম হবো, দিহানের সাথে আমারই সব। দেখ তোর চিনস না, মানে তোর ভালো করে আমার চিনস নাই। আমি যে কি জিনিস এটা শুধুমাত্র আমার আল্লাহ জানে আর আমি জানি। শোন, আমি আঙ্কেল আন্টিরে অনেকদিন আগের থেকেই ম্যানেজ করে রাখছি, দিহান শুধু আমার। তাই বলতেছি কি, তোরা ফাউ ফাউ ঝামেলা বাদ দিয়া সইরা যা। এই চুপ কর তুই, তুই কোন খেতের মূলা বা কোন খেতের ডাটা ওইটা আমার চেনার দরকার নাই। ওই চিকনা শুধু আমার, ওই চিকনার দিকে কেউ নজর দিবি। কি কইলি? ওই চিকনা শুধু তোর, সময়ে বোঝা যাবো তুই চিকনা কর। তোর একদিন কি আমার একদিন,
গিরাও দিবি বোতল দাম নামি আরে বাটাম দাবি থাকবো